এই যে এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পাক সুপার ব্র্যান্ডের একটা ফ্যান। পাক সুপার ব্র্যান্ডের, পাক সুপার ব্র্যান্ডের একটা ফ্যান। এখন আপনি বলতে পারেন যে ভাই এই যে ঘুরতেছে, কোনটা ঘুরবে, ঘটনাটা কি? ভাই বুঝলাম না, এটা ঘুরবে নাকি খালি? না, এই যে এই বডিটা ঘুরবে, এটা কি থাকবে, স্টিল থাকবে। এই যে যেটা দেখতেছেন এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে পার্ল কালারের মধ্যে গোল্ডেন, দেখেন কতটা সুন্দর। ও আচ্ছা, এখানেও ডিজাইন আছে কিন্তু, দেখেন উইন্ডো টাইপ ডিজাইন। হ্যাঁ, ডিজাইন আছে দেখেন। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে পাক ফ্যান। এই যে দেখেন কিভাবে বুঝবেন পাক ফ্যান, মেড ইন, মানে অরিজিনাল পাক ফ্যান। হ্যাঁ, আচ্ছা, মেড ইন পাক ফ্যান তো ঝড়ো বাতাস ভাই। হ্যাঁ, এই যে দেখেন খোদাই করে লেখা পাক ফ্যান। এটা হচ্ছে বলা হয় গোল্ডেন চিতা। গোল্ডেন চিতা। চিতা আপনি ভাবতে পারেন আফ্রিকার ফ্যান নাকি? না, পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান। আচ্ছা আচ্ছা। চিতা ভাগের সাথে আমরা আফ্রিকার সাথে পরিচিত, তো চিতা ভাগের ডিজাইন করছে। হ্যাঁ, একেবারে দেখেন কতটা সুন্দর, একেবারে শাইনিংটা দেখিয়ে দেন। এগুলা যেগুলা দেখিয়েছি এগুলা 4 পাখার মধ্যে। এগুলা 4 পাখার করে। হ্যাঁ, আর এগুলা হচ্ছে 3 পাখার মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে 3 পাখার। সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস দেখায় দেন। দেখেন তো ভাই শাইনিং ব্ল্যাক না, এটা কি ব্ল্যাক? ম্যাট ব্ল্যাক। ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু শাইনিং কালার না, দেখেন এটা কিন্তু খেয়াল করলে দেখবেন যে ম্যাট কালার। ম্যাট কালার দেখেন, এটা কিন্তু শাইনিং। গোল্ডেনের মধ্যে কিন্তু কাজ করে নিয়ে আসা। আরে ফয়সাল ভাই, কি ব্যাপার বুঝলাম না, ফ্যানের মেলা লাগাই দিবেন? ভাই ফ্যানের মেলা লাগাইছি মানে আজকে যে ফ্যানগুলো দেখাবো এগুলো সব হচ্ছে রাজকীয় ফ্যান দেখাবো। রাজকীয় ফ্যান মানে একটার থেকে তো দেখতেছি ভাই আরেকটা ফ্যান সুন্দর। ব্যাপার কি ভাই? ব্যাপার হচ্ছে আজকে নিয়ে আসছে হচ্ছে সব আজব আজব পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান। ফ্যান মানে পাকিস্তান। পাকিস্তান। ফ্যান মানে পাকিস্তান। পাকিস্তান। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু। আচ্ছা, কত গর্জিয়াস দেখেন, একটার থেকে ভাই একটা সুন্দর। এটা কি প্রিন্ট ভাই? এগুলো এই যে কালারগুলো দেখছেন এগুলো কিন্তু ডোকো কালার। ডোকো কালার। হ্যাঁ, আমি কথার সাথে সাথে প্রাইসিংটা বলে দিব, সেই সাথে এর ফিচারটাও বলে দিই। হ্যাঁ আচ্ছা ভাই, এত সুন্দর কালার, এগুলো কি আবার নষ্ট হয়ে যাবে নাকি? ভাই এগুলো হচ্ছে ডোকো প্রিন্ট। রাস্তায় গাড়ি কালারটা কি? ডোকো কালার। মানে গাড়ির যে কালার ইউজ করা হয় এটার ফ্যানের মধ্যে সেই কালার ইউজ করছে। চলে আসছে ওই কালারটা। এটা কি ডোকো কালার বলে? হ্যাঁ, ডোকো কালার বলে। আমি এখান থেকে শুরু করি, ঠিক আছে? আচ্ছা, এই যে এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পাক সুপার ব্র্যান্ডের একটা ফ্যান। পাক সুপার ব্র্যান্ডের। পাক সুপার ব্র্যান্ডের একটা ফ্যান। এখন আপনি বলতে পারেন যে ভাই এই যে ঘুরতেছে, কোনটা ঘুরবে, ঘটনাটা কি? ভাই বুঝলাম না, এটা ঘুরবে নাকি খালি? না, এই যে এই বডিটা ঘুরবে, এটা কি থাকবে, স্টিল থাকবে। এটা স্টিল থাকবে। স্টিল থাকবে। কালারটা দেখায় দেন ভিউয়ারদেরকে একটু। দেখেন গোল্ডেন কালার ভিউয়ার্স, কত সুন্দর, একেবারে লাক্সারিয়াস এবং চিকচিক করতেছে দেখেন। একেবারে দেখেন কালারটা দেখেন কত প্রিমিয়াম লাগতেছে। হ্যাঁ, এবং হচ্ছে শাইনিংটা দেখায় দেন ভিউয়ারদের। শাইনিং, হ্যাঁ শাইনিং কিন্তু দেখা যাচ্ছে, লাইটে রিফ্লেক্ট করতেছে। হ্যাঁ, আর ভাই পাখাটা দেখতেছি যে পাখির পালকের মতো। এটা কি পাখা ভাই? ভাই এটার যে শেপটা দেখাইছে এটা হচ্ছে তালোয়ার শেপ। তলোয়ার শেপ। এটা বাতাস হবে মানে হচ্ছে রাজার দিনের যে শেপটা আছে, রাজার দিনে কি দেখতে পারতেন, দুই পাশে দুইজন দাঁড়ায়া বাতাস করতো। এটা হচ্ছে সেই তলোয়ারি শেপ, বুঝতে পারছেন? আচ্ছা, ওয়াও। এগুলোর বাতাসটা হবে জড়ো বাতাস। ঝড়ো বাতাস। ঝড়ো বাতাস হবে। এবং এই শেপটা দেখছেন, যখন এটা ঘুরবে দরজা জানালা খুলে দিবেন, আশেপাশে যে বাইরে যে ঠান্ডা শীতল বাতাসটা আছে সম্পূর্ণ টেনে ভিতরে নিয়ে আসবে। মানে রুমটাকে একবারে ঠান্ডা করে দিবে, শীতল করে দিবে। হ্যাঁ, এখন এই পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা। অ্যালুমিনিয়ামের পাখা। হ্যাঁ, যেটা হবে 100%। এটা যেটা কি মানে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। আর এই যে কালারটা যেটা দেখতেছেন এটা ডোকো কালার। ডোকো কালার। ডোকো কালার হওয়ার কারণে জং মরিচা হবে না। অ্যান্টি ডাস্ট। আপনি বলতে পারেন যে ভাই ফ্যান আবার অ্যান্টি ডাস্ট হয় নাকি? 100% হবে। এগুলাতে এই যে সাধারণ ফ্যানে কি দেখবেন, এগুলো জং মরিচা হয়ে গেছে, ময়লা ধরে গেছে। হ্যাঁ, এগুলাতে হবে না। এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট। আর এই যে ফ্যানগুলো দেখাচ্ছি এগুলা হচ্ছে 100% কপার কয়েলের ফ্যান। কপার কয়েল 100%। হ্যাঁ, এই যে কিভাবে বুঝবেন দেখেন কি লেখা, মেড ইন পাকিস্তান, মানে অরিজিনাল পাকিস্তানের খোদাই করে লেখা। কত সালের মডেল? 2023 এর মডেল। হ্যাঁ, পিওর কপার। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে ভাই এটার আরপিএমটা কি অবস্থা? এই যে দেখেন 380 আরপিএম। 380 আরপিএম। হ্যাঁ, 380 আরপিএম। ব্র্যান্ড হচ্ছে পাক সুপার। পাক সুপার। সুপার বাংলার ইতিহাসে এবং যে ফ্যানের জগতে এই প্রথম 2023 সালে 380 আরপিএম নিয়ে আসছে হচ্ছে পাক সুপার ব্র্যান্ড। 380 আরপিএম মানে তো ভাই অনেক স্পিড। অনেক স্পিড ভাই। আপনি রেগুলেটরের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা আবার সাউন্ড করবে না তো ভাই? ভাই এগুলা নয়েজলেস জাপানি বল বেয়ারিং, ডাবল বেয়ারিং। বেয়ারিং হচ্ছে জাপানিজ। হ্যাঁ, এখন আমি প্রাইসিংটা বলে দেই। এটার প্রাইস রাখতেছি মাত্র 9000 টাকা। 9000 টাকা মাত্র। 4 পাখা। আচ্ছা ভাই, যদি নষ্ট হয়ে যায় এত সুন্দর ফ্যান? ভাই ওই দিন কি আছে, এটাতে থাকবে হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যে যেটা দেখতেছেন এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে পার্ল কালারের মধ্যে গোল্ডেন, দেখেন কতটা সুন্দর। ও আচ্ছা, এখানেও ডিজাইন আছে কিন্তু, দেখেন উইন্ডো টাইপ ডিজাইন। হ্যাঁ, ডিজাইন আছে দেখেন। ওয়াও, ঠিক আছে। এটা হচ্ছে এটাও ঘুরে না? হ্যাঁ, এগুলা ঘুরবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ঘুরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে কিন্তু ইন্ডাস ব্র্যান্ডের একটা ফ্যান। ইন্ডাস? হ্যাঁ, ইন্ডাস। এই যে দেখেন, ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর। এটা
স্ক্রুগুলো কিন্তু গোল্ডেন কালার, এটা কিন্তু ডিজাইন, এটা আরো ফুটে উঠছে কিন্তু সুন্দর। আর এই পাশে কি কোনো জয়েন্ট কিছু দেখতেছেন নাকি? কিছুই নেই, না ভাই জয়েন্ট নাই তো, সম্পূর্ণ জয়েন্টলেস। এই যে খোদাই করে লেখা আছে সবকিছু, ঠিক আছে। আচ্ছা এটাও কি পাকিস্তানি? হ্যাঁ, মেড ইন পাকিস্তান খোদাই করে। এটার দাম মাত্র 8800 টাকা। 8800। এটা কি কয়েল ভাই কপারের? হ্যাঁ 100% কপার কয়েল হবে। কেউ যদি বেয়ারিং জাপানি বল বেয়ারিং, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা বাই কপার না, তার জন্য দুইটা ফ্যান গিফট। আচ্ছা আচ্ছা বলে দিলাম, ঠিক আছে। দুইটা ফ্যান কিন্তু গিফট থাকবে যদি প্রমাণ করতে পারেন যে এটা কপার না। প্রমাণ করতে পারেন, হ্যাঁ। এই যে এই পাশে দেখতেছেন আরেকটা কালার উডেন এর, এটা হচ্ছে লাইট উড। হ্যাঁ এটা হচ্ছে লাইট উড, এটা আরো রিজনেবল রাখতেছি। এটা হচ্ছে তলোয়ার শেপের। হ্যাঁ না, এটা ব্যানানা শেপ। হ্যাঁ এই যে শেপটা দেখতেছেন, এটা কিন্তু দেখেন দুইটা ও আচ্ছা দুইটা কিন্তু পার্থক্য আছে দেখেন, একটা তলোয়ার শেপ আর একটা হচ্ছে বানানা শেপের মধ্যে। এটা কিন্তু আরো ধামাকা প্রাইস, মাত্র 8000 টাকা। এটা 8000 টাকা মাত্র। হ্যাঁ চার পাখা কিন্তু। আচ্ছা হ্যাঁ এই যে দেখেন এটা ঘুরবে। ওয়াও, ঠিক আছে। হ্যাঁ এখন অনেকেই চায় যে ভাই আমি একটু সিম্পলের মধ্যে একটা ফ্যান নিতে চাই, তার জন্য হচ্ছে মানে যাদের গর্জিয়াস পছন্দ না, হ্যাঁ একটু সিম্পলের মধ্যে। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পাক ফ্যান। এই যে দেখেন কিভাবে বুঝবেন পাক ফ্যান, মেড ইন মানে অরিজিনাল পাক ফ্যান। হ্যাঁ মেড ইন পাক ফ্যান তো ঝড়ো বাতাস ভাই। হ্যাঁ এই যে দেখেন খোদাই করে লেখা পাক ফ্যান, ঠিক আছে পাক ফ্যান। এই যে ডিটেইলস এখানে দেওয়া আছে, কত সালের মডেল? 23 এর মডেল। আর এই যে গ্রুপিং গুলো দেখতেছেন, এগুলো কিন্তু 100% ডাই কাস্টিং এর গ্রুপিং। ডাই কাস্টিং এর গ্রুপিং, যার জন্য জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া, গলে যাওয়া, ক্ষয় হয়ে যাওয়া কোনো ধরনের ভয় নেই, ঠিক আছে। আর এই যে কালারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু হচ্ছে মেটালিক কালার। হ্যাঁ এই কালারগুলো হচ্ছে মেটালিক কালার। এই যে ডিজাইনের যে কালারগুলো, এগুলো হচ্ছে মেটালিক কালার। মানে আপনি 20 কালার ওঠার কোনো সম্ভাবনা নেই মেটালিক কালার হওয়ার কারণে। এটার দাম কত? এটার দাম থাকছে মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকায় এটা নিতে পারবেন। আর আমাদের হচ্ছে এই যে ফ্যানটা দেখছেন, আমি এখন আপনার সামনে নিছি, এটা হচ্ছে বলা হয় গোল্ডেন চিতা। আপনি ভাবতে পারেন আফ্রিকার ফ্যান নাকি? না, পাকিস্তানি ফ্যান। আচ্ছা চিতা ভাগের সাথে আমরা আফ্রিকার সাথে পরিচিত, তো চিতা ভাগের ডিজাইন করছে। হ্যাঁ একেবারে দেখেন কতটা সুন্দর, একেবারে শাইনিংটা দেখিয়ে দেন। মানে আজকে যে কয়টা ফ্যান দেখতেছি ভাই সব হইতেছে পাকিস্তানি ফ্যান এবং রাজকীয় ফ্যান। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট। ভাই আমার তো মানে ফ্যানগুলো দেখা মনে হইতেছে কোনটা রাখা কোনটা লাগাবো ভাই। হ্যাঁ এইটাই আসলে এই একটা ফ্যান যদি বাসায় লাগাই, আমার বাসার সৌন্দর্যই তো মানে আর 10 গুণ বেড়ে যাবে। হ্যাঁ এবং যখন আপনার বাসায় একটা ভালো ইন্টেরিয়র থাকবে, আপনি লাখ টাকা কোটি টাকা খরচ করে আপনি বাসায় কি করছেন, ডিজাইন করছেন, ইন্টেরিয়র করছেন, বাড়ি করছেন, কিন্তু আপনার বাসায় যখন নরমাল ফ্যানটা থাকবে, তখন আসলে কি হবে না, আপনার যে ডিজাইনটা এটা ফুটে উঠবে না। এই জন্য একটা রাজকীয় ফ্যান যখন আপনার বাসায় থাকবে, তখন যে কেউ কিন্তু এই ফ্যানের প্রতি আপনার নজর দিবে বা ফ্যানের প্রতি চোখ ফেরাতে পারবে না। এটার দাম কত ভাই? এটার দাম তো আরো ধামাকা থাকছে, মাত্র 7700 টাকা। 7700 টাকা। অফারগুলো কয়দিনের জন্য ভাই? এটা থাকবে হচ্ছে অনলি 30 জন কাস্টমারের জন্য। 30 জন প্রথম 30 জনের জন্য। প্রথম 30 জনের জন্য থাকবে। আর এই যে ফ্যানগুলো দেখাচ্ছি, এগুলা কিন্তু দেখেন লেয়ার কিন্তু একটাই লেয়ার, কোনো শেডিং নেই। দেখেন এটাতে কিন্তু দেখেন কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ এক লেয়ারের ফ্যান, একটা লেয়ার থাকবে। হ্যাঁ আর এটার প্রাইস রাখতেছি মাত্র 7500 টাকা। এটা 7500 টাকা। ওকে ঠিক আছে। আর এই যে একটু আগে দেখিয়েছি প্রাক ব্র্যান্ডের একটা ফ্যান, এই আরেকটা পাক ব্র্যান্ডের আরেকটা ফ্যান। হ্যাঁ পাকের ফ্যানগুলো কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর এই যে ফ্যানগুলো দেখতেছেন আপনি, এগুলা কিন্তু 100% সাউন্ডলেস বা নয়েজলেস। সবগুলোর তো পাখা কয়টা করে ভাই? 3টা করে? না সবগুলা না, এগুলা যেগুলা দেখিয়েছি এগুলা 4 পাখার মধ্যে। এগুলা 4 পাখার করে? হ্যাঁ আর এগুলা হচ্ছে 3 পাখার মধ্যে। আচ্ছা এগুলো হচ্ছে 3 পাখার। সিম্পলের মধ্যে একবারে গর্জিয়াস দেখায় দেন। দেখেন এটার ইয়াটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাঝখানে আপনার অফ হোয়াইট কালার মধ্যে কিন্তু উডেন ডিজাইনের মধ্যে গোল্ডেন কাজ করা, কতটা সুন্দর। ঠিক আছে, এই যে দেখেন এটা কিভাবে বুঝবেন, 23 সালের মডেল। 23 সালের মডেল, ডিটেইলস দেওয়া আছে পাক ফ্যান, অরিজিনাল পাক ফ্যান। জি। আর এই পাশে এটার দামটা কত? এটার দাম থাকতে মাত্র 7700 টাকা। 7700 টাকা। এখন তো আমরা এই যে চিতার মধ্যে এই একটা মডেল আছে, এটা দেখায় দেন ভিউয়ারদের। এটাও পাক সুপারের অরেঞ্জ চিতা নাকি এটা? না এটা হচ্ছে রেড চিতা। আচ্ছা মানে এটা হচ্ছে তামাটে কালার আর কি। হ্যাঁ তামাটে কালার আর কি। এই কালারগুলো আসলে সম্পূর্ণ ইউনিক, নতুন তো 2023 সালের একেবারে লেটেস্ট, যার জন্য আমরা এই ডিজাইনটা কিন্তু লেদার টাইপের ডিজাইন। দেখেন কিন্তু এটা কিন্তু কিসের? এটা হচ্ছে সম্পূর্ণ থাকবে ফাইবারের ডিজাইনটা থাকবে। ঠিক আছে। এবং কালারগুলো কিন্তু এগুলো হচ্ছে মেটালিক কালার করে দেওয়া। আচ্ছা মেটালিক কালার। হ্যাঁ এটার প্রাইস রাখতেছি মাত্র 7700 টাকা। 7700 টাকা। এখন অনেকগুলো ফ্যানই তো দেখাইছেন। এই যে এই টাইপ ফ্যান কিন্তু আমরা সাধারণত কি ভিনটেজ টাইপ একটা ফ্যান দেখেন। এগুলো সাধারণত 5 ব্লেডের মধ্যে হয়। আচ্ছা এটা 5 ব্লেডের ফ্যান? না এগুলো হয় হচ্ছে 5 ব্লেডের মধ্যে, কিন্তু এই প্রথম 2023 সালে পাক পাঞ্জাব, এই যে দেখেন পাক পাঞ্জাব, হ্যাঁ নিয়ে আসছে 3 ব্লেডের মধ্যে। 3 ব্লেডের মধ্যে। আচ্ছা এই ফ্যানটা কিন্তু দেখেন আলাদা একটা ভিনটেজ একটা লুক আছে এটা। হ্যাঁ একেবারে ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিউয়ারদেরকে ব্ল্যাকটা আছে। ব্ল্যাক দেখেন কত সুন্দর।
এই যে যেটা দেখছেন এটা হচ্ছে পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটা ফ্যান। আর আমরা আগের ডিজাইনগুলো অনেকগুলোতে কিসে দেখাইছি ফাইবারের, এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক। আচ্ছা, এটার ইয়ে কি পাখা কি মেটালিক? না, পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম। আচ্ছা, বাতাস হবে কেমন? বাতাস হবে জড়ো বাতাস হবে, ঠান্ডা বাতাস হবে, শীতল বাতাস। আর এই যে দেখতেছেন, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে লেটেস্ট প্রোডাক্ট, মেড ইন পাকিস্তান। কোন জয়েন্ট আছে? না ভাই, কোনো জয়েন্ট নেই, একটা ফ্যানও জয়েন্ট দেখলাম না। কোনো জয়েন্ট থাকবে না, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট আপনারা নিচ্ছেন আমাদের কাছ থেকে। আচ্ছা, 8500 টাকায়। 8500 টাকা। এটা 3 পাতার ফ্যান। হ্যাঁ, 3 পাতার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এখন অনেকেই কিন্তু ভাই বাসা বাড়িতে ইন্টেরিয়র করছে, বিভিন্ন কালারের ইন্টেরিয়র, বিভিন্ন ডিজাইনের। আর বিশেষ করে উডেনের ডিজাইনটা কিন্তু সবার কাছে খুব পপুলার। একটু সামনে আসেন, এই যে আমাদের উডেনের দুইটা মডেল আছে, একটু দেখায় দেন। ও আচ্ছা, দেখেন উডেনের মধ্যে একটা হচ্ছে ব্যানানা শেপ, ব্যানানা পাখার। না, এটা তালোয়ার শেপ। তলোয়ার শেপ, আচ্ছা, এটা তলোয়ার শেপ। এটার প্রাইস রাখতেছি মাত্র 8500 টাকা। 8000। এটা কিন্তু ডিপ উডেন কালার। হ্যাঁ, ডিপ চকলেট টাইপের আর কি। হ্যাঁ, ডিপ উডেনের মধ্যে সুন্দর। আর প্লেনের মধ্যে কিন্তু পাক পারওয়াজের এটা নিতে পারবেন। আচ্ছা, এটা কি পাক পাঞ্জাব? না, পাক পারওয়াজ। পারওয়াজ। হ্যাঁ, 7000 টাকা প্রাইসিং হচ্ছে এটা। 7000 টাকা প্রাইসিং। এখন অনেকেই চায় যে ভাই ব্ল্যাক লাভার যারা আছে, দেখেন ব্ল্যাক গোল্ডেনের কম্বিনেশন। হ্যাঁ, এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন। মানে আপনার বাসার সম্পূর্ণ ডিজাইনটাই মানে সে চেঞ্জ করে ফেলবে, লুকটাই চেঞ্জ করে ফেলবে, মানে বাসার সৌন্দর্য এক কথায় বাড়ায় দিবে। এটা কিন্তু ভাই শাইনিং ব্ল্যাক না, এটা কি ব্ল্যাক? ম্যাট ব্ল্যাক। ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু শাইনিং কালার না, দেখেন এটা কিন্তু খেয়াল করলে দেখবেন যে ম্যাট কালার। ম্যাট কালার দেখেন, এটা কিন্তু শাইনিং এর মধ্যে কিন্তু কাজ করে নিয়ে আসা। আচ্ছা, এটাও কি ডোকো পেইন্ট? ডোকো পেইন্ট এবং খোদাই করে লেখা, এই যে দেখেন 2023 সাল, ঠিক আছে। এই যে দেখেন পিওর কপার, মেড ইন পাকিস্তান, খোদাই করে লেখা আছে। আর এটার প্রাইস তো একেবারে ধামাকা প্রাইস, কত ভাই? 8800 টাকা। 8800 টাকা মাত্র। 800 টাকায় এই চার পাকার ফ্যানটা নিতে পারো। এগুলো সবগুলো ফ্যানে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কয় দিন? অবশ্যই 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 7 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ফ্যানের ওয়েটটা দেখছেন মাসল দাঁড়ায় গেছে। আর সব 100% তো হচ্ছে ভাই কপার। হ্যাঁ, 100% কপার। অনেক ওয়েট ভাই, আমি একাতে ধরতে পারবো না এটা। 7 কেজি হয় এক একটা জায়গায়, অনেক বেশি। তো ভিউয়ার যারা আজকে ভিডিওটা দেখেছেন, আপনারা অর্ডার করতে হলে যেটা করতে হবে, ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সামথিং কিছু টাকা বুকিং মানি দিতে হবে। বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার থেকে বুকিংটা নিয়ে নিতে পারবেন। আর কেউ যদি চায় সরাসরি আসবে, সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেট আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের 2য় তলায় 37 নাম্বার শপ বেস্ট কোকারিজে চলে আসলে কিন্তু আপনি অনেক ধামাকা কালেকশন পেয়ে যাবেন। দেখেন হিউজ কালেকশন কিন্তু আছে এখানে। আচ্ছা, এটা কিন্তু এই প্রাইসগুলো কিন্তু আজকের যে প্রাইসটা, এটা মাত্র 30 পিসের জন্য, প্রথম 30 পিস সম্পূর্ণ। এই যে যতগুলো মডেল দেখিয়েছি সবগুলাতে 30 পিসের একটা ধামাকা অফার দিয়ে দিয়েছে কোম্পানি। আর বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, খুঁজতেছেন যে ভালো মানের ফ্যান কোথায় পাবেন, তাদেরকে আমি বলবো আমাদের এই ভিডিওটা যারা দেখছেন তারা একটু জাস্ট শেয়ার দিয়ে রাখেন, তাহলে আপনার যে কোনো সময় আপনি দেখে নিতে পারবেন ভালো মানের ফ্যান। এবং ভালো মানের ফ্যান সম্পর্কে জানতে হলেও আমাদের ভিডিওটা একটু দেখবেন আশা করি। আচ্ছা, তো ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।